আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বিশন বিশন ওয়াশিং মেশিন। বিশন 7 কেজির একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন, সেমি অটো ওয়াশিং মেশিন। এটা আপনারা কিভাবে ইউজ করবেন এবং আপনার বাসাতে আনি কিভাবে সেট আপ করবেন, এই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কি এটার প্রাইসটা কত সেটা সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো বিস্তারিত আলাপ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশনের সেমি অটো 7 কেজির এই ম্যানুয়াল ওয়াশিং মেশিনটা আপনার বক্স থেকে আনবক্সিং করার পরে মেশিনটা সম্পূর্ণ এরকম পাবেন। আনবক্সিং করার পরে সম্পূর্ণ এরকম এই অবস্থা থাকবে। তো আপনি বাসা নেওয়ার পরে এই যে উপরে যে এই পলিথিনগুলো আছে এগুলোকে একদম উঠিয়ে একদম পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিলে এটা একদম চিকচিক করবে, খুবই সুন্দর দেখা যাবে। এরপরে আপনি যে জায়গার মধ্যে আপনি মেশিনটাকে বসাতে চাইতেছেন সর্বপ্রথম আপনি ওই জায়গার মধ্যে এটাকে স্থানান্তর করবেন, মানে আপনার পছন্দের জায়গা মতো এটাকে বসাবেন সুন্দর করে বসানোর পরে, মানে যে জায়গায় বসাবেন ওই জায়গায় অবশ্যই আপনি ইলেকট্রিক লাইন থাকা লাগবে। ইলেকট্রিক যে কারেন্টের লাইনটা আপনি দিবেন অবশ্যই সেখানে ইলেকট্রিক কারেন্টের লাইন থাকা লাগবে এবং কি আপনার চাইলে সেখানের মধ্যে পানির লাইনটাও আপনি রাখতে পারেন। আর যদি আপনি পানির লাইন না থাকে তাহলে আপনি বালতি ভরে পানিটাও নিয়ে আনি এখানের মধ্যে সরাসরি দিতে পারবেন। ঠিক আছে, তো আমরা আজকে আপনাদেরকে মেশিনটা খুলে দেখাচ্ছি মেশিনের ভিতরের কি অবস্থা। এই যে এই যে ঢাকনাটা আছে এটা সরাসরি আপনার হাত দিয়ে এভাবে সরা দিতে পারবেন। এটা এভাবেও ইউজ করতে পারবেন, আবার আপনার কাপড় দিয়ে ওয়াশ করার সময় জাস্ট এইভাবে বসাই দিবেন। ঠিক আছে, এই যে এইটা হচ্ছে যে আপনার ওয়াশ করার যে ড্রাম, এই ড্রামটার ভিতরে আপনি 7 কেজি কাপড় দিতে পারবেন। 7 কেজি কাপড় দিয়ে এটা এখানের মধ্যে আপনার পরিপূর্ণভাবে এটাকে ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মানে আপনার ওয়াশ করার পরে যে আপনি পানি জড়াবেন, পানি জড়ানোর জন্য এটা হচ্ছে ড্রামটাতে আপনি পানি জড়াবেন। এই যে এটার ভিতরে একটা আপনার পানি ডেলিভারি একটা পাইপ দেওয়া আছে। এই পাইপটার কাজ হচ্ছে আপনার বা এই যে কল আছে, যে টিপ কল আছে, ওই টিপ কলের সাহায্যে আপনার সরাসরি আপনার বালতিতে পানি না দিয়ে যদি টিপ কলের সাহায্যে পানি দিতেছেন তাহলে আপনার এই যে পাইপটার এই যে এখানের মধ্যে একটা পানির লাইন আছে, এই লাইনটাতে পাইপের দুইটা মুখ দুরকম, আপনার চিকন মুখ যেটা ওইটা এখানে লাগাই দিবেন, এটা এখানে লাগাই দিবেন এবং কি এই যে মোটা যে মুখটা আছে এটা আপনার যে টিপ কল আছে ওই টিপ কলের মুখে এটা লাগাই দিবেন। লাগাই দিলে আপনার টিপ কলটা যখন ছাড়বেন ছাড়ার সাথে সাথে পানিগুলো এখানের মধ্যে চলে আসবে। সরাসরি আপনি বালতির মাধ্যমে আপনার পানি দিতে পারবেন, আর নতুবা আপনি যে টিপ কলের মাধ্যমে পানি দিতে পারবেন। এখানের মধ্যে যে এই ড্রামের মধ্যে এখানের মধ্যে লাইন আছে, পাশাপাশি আপনি যেখানে ওয়াশ করবেন সেখানের মধ্যে সেম একই অবস্থায় লাইন আছে। তো আপনি আপনার ইচ্ছে মতো এটা যেভাবে আপনার সুবিধা মনে হয় আপনি সেভাবে সেট আপ করবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে যাক এটা কীভাবে আপনি চালু করবেন, কীভাবে চালাবেন। এই যে এটা হচ্ছে আপনার যে ওয়াশ করবেন, এই ওয়াশ করার সময় এই যে এখানের মধ্যে একটা রেগুলেটর দেওয়া আছে, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট এভাবে এখানের মধ্যে টাইম দেওয়া আছে। এই টাইমগুলো অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানের মধ্যে ওই টাইম অতক্ষণ সময় এটা ঘুরবে। এই যে ভিতরে যে বেলটা আছে এই বেলটা ঘুরবে আর কাপড়টা ওয়াশ হবে। তো ওয়াশ করার সময় অবশ্যই আপনার এই যে এই মাঝখানে যে রেগুলেটরটা আছে এই রেগুলেটরটা অবশ্যই আপনি এই যে নর্মালে রাখবেন। এই নর্মালে রাখি আপনি চালু করবেন। আর আপনি যদি এই যে ড্রেন লাইনের মধ্যে রাখেন তাহলে আপনি যে পানিগুলো দিবেন পানিগুলো আবার ড্রেন লাইন দিয়ে চলে যাবে, আপনার পানিগুলো থাকবে না। অবশ্যই এটাকে এইভাবে রাখবেন। আর এখান দিয়ে যদি আপনার হেভি কাপড় হয় তাহলে আপনার হেভি কাপড়, মোটা কাপড় বা অনেক ভারী কাপড় হলে যে আপনার এখানের মধ্যে রাখবেন। তা আপনার কাপড় নর্মাল হলে অবশ্যই আপনি নর্মালে রাখবেন, আর হেভি হলে যে আপনি হেভিতে রাখবেন। আর যখন আপনার এই ড্রেন লাইনটা রাখবেন কখন, যখন আপনার ওয়াশ করা শেষ, ধোয়া শেষ, এবার আপনি পানি জড়ানোর জন্য এই ড্রামটাতে দিবেন। দেওয়ার পরে আপনার এইটাকে তখন আপনি ড্রেন লাইনে দিয়ে দিবেন। তখন আপনি ড্রেন লাইনে দিয়ে দিলে দেওয়ার পরে আপনি যখন ওয়াশ করা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে আপনার ড্রেন লাইনে দেওয়ার পরে আপনি ওয়াশ করার পরে এখান থেকে যে ময়লা পানিগুলো হবে ওই ময়লা পানিগুলো ধোয়ার পরে এই ড্রেন লাইন দিয়ে চলে যাবে। আর এরপরে এখানের মধ্যে পানি জড়ানোর সময় সেম একই অবস্থা, আপনি ড্রেন লাইনে যখন দিয়ে দিবেন তখন আপনি এখান থেকে যে পানিগুলো ঝরার পরে ওই ময়লা পানিগুলোও আপনার ড্রেন লাইন দিয়ে চলে যাবে। আর আপনার যদি ড্রেন লাইনে না থাকে তখন যদি আবার নর্মাল
থাকে তখন আবার পানিগুলো যাবে না, পানিগুলো আপনি কাপড়ের সাথে জমাট বেঁধে থাকবে, ঠিক আছে। আর এই যে এখানের মধ্যে যে রেগুলার এই পাশে একদম পাশে যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটরটার কাজ হচ্ছে আপনি যে আপনার পানি জড়াবেন, পানি জড়ানোর জন্য আপনি কত মিনিট এটাকে আপনি ঘুরাবেন, স্পিন কতক্ষণ সময় আপনি করবেন, মানে কাপড়ের পানিগুলো চিপানোর জন্য, জড়ানোর জন্য, স্পিন করার জন্য কতক্ষণ সময় আপনি নেবেন। তো এখানের মধ্যে এই যে টাইম দেওয়া আছে, আপনি এই টাইমগুলো সিলেক্ট করে নেবেন। এই টাইমের ভিতরে যদি আপনার না হয় তাহলে আপনি ইচ্ছা করলে বারবার আপনি টাইম সিলেক্ট করতে পারবেন, বারবার এটাকে আপনার মতো করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এরপরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনাকে চালানোর সিস্টেমটা কি। এই যে সর্বপ্রথম আমরা ধরেন এবার নর্মালে থাকলো, আমরা কাপড় দিলাম, ওয়াশিং পাউডারটাও এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে মনে করি 5 মিনিট এই যে আমরা লাইন দিলাম, লাইন দেওয়ার সাথে সাথে এই যে এটা অলরেডি চালু হওয়া শুরু হয়ে গেল। এই দেখেন এটা একবার ডাইনে ঘুরবে, একবার বামে ঘুরবে, এইভাবে বারবার একবার একদিকে ঘুরবে, কাপড়গুলোকে সে উলট পালট করতে করতে সে তার মানে ধোয়াগুলো কাপড় পরিষ্কার করে নেবে, ঠিক আছে। এই যে দেখেন আমরা একটা কাপড় দিলাম এখানের মধ্যে, এই যে এইভাবে কাপড়কে উলট ফালট করবে। আর যখন কাপড়টা ভিজে থাকা অবস্থা তখন এটা আরও বেশি এরে ফোল্ডিং করবে, বারবারে বিভিন্ন দিকে ফোল্ডিং করবে। এই যে দেখেন এই যে এইভাবে করবে, বুঝছেন। এইভাবে কাপড়টা পুরোপুরিভাবে এইভাবে একদম ফুল ওয়াশ করার পরে এইভাবে আপনি চাইলে 5 মিনিট করতে পারেন, চাইলে 10 মিনিট করতে পারবেন। মানে আপনার যদি কাপড় বেশি হয় এবং কি ময়লা বেশি হয় সেজন্য আপনার সেক্ষেত্রে আপনি একটু বেশি পরিমাণের টাইম দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে আপনি যখন এখানের মধ্যে আপনার কাপড়টা ওয়াশ করা হয়ে যাবে, ওয়াশ করা হয়ে গেলে আপনি এই রেগুলেটরটাকে আপনি ড্রেন লাইনে দিয়ে দিবেন। ড্রেন লাইনে দেওয়ার পর এখানে ময়লা পানি যেটা আছে, ময়লা পানিটা অটোমেটিকলি এখানে ড্রেন লাইন দিয়ে চলে যাবে। এই যে ড্রেন লাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেন লাইনে একটা পাইপ দেওয়া আছে এখান দিয়ে, এই পাইপটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো বেসিংয়ের লাইন বা যে কোনো একটা লাইনের পাশে দিয়ে যে ড্রেনের ময়লা পানি যাবে নিতে চাচ্ছেন আপনি সেদিকে আপনি পাইপটা দিয়ে দিবেন। এই যে এটা পিছনের অংশটা, বুঝছেন, এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের পিছনের অংশটা, আর এটা হচ্ছে ড্রেন লাইন ময়লা পানির পাইপ। কাপড়টা পুরোপুরি ওয়াশ হয়ে যাওয়ার পরে আপনি এই ড্রাম থেকে কাপড়টা নিয়ে আপনি এই ড্রামে দিবেন পানি জড়ানোর জন্য। তো পানি জড়ানোর জন্য এখানে দেওয়ার পরে আপনি এটাকে এভাবে নক করে দিবেন। নক করে দেওয়ার পরে এই যে এখানের মধ্যে যে রেগুলেটর, এই যে এই ড্রেন, এটাকে অবশ্যই ড্রেন লাইনে রাখবেন এবং ড্রেন লাইনে রাখার পরে এবার এটাকে এভাবে টাইমে দিয়ে দেবেন। টাইমে দেওয়ার পরে এটা অটোমেটিকলি স্টার্ট হবে। এই যে এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমরা এই যে এই ঢাকনাটা খোলার ছাড়া আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন এটা লক করা ছাড়া কিন্তু এটা চলে না। এই যে দেখেন অলরেডি এটা কম্পন শুরু হয়ে গেছে। এই যে পানি জড়ানোর জন্য যে ওটা এখানের মধ্যে অলরেডি হচ্ছে। এই যে দেখেন তো আপনার মেশিনটা সেম এইভাবে আপনি পুরোপুরি কাপড়গুলোকে পানি জড়ায় নিতে পারবেন। পানি জড়ানোর শেষে আপনার মেশিনটাকে আপনার মানে বন্ধ করে দিবেন। একদম খুবই সহজ, একদম ইজি প্রসেস, আপনারা মেশিনটা ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর এই মেশিনটার প্রাইস একদমই খুবই হাতের নাগালে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 13,500 টাকা। এটা সরাসরি আপনারা আমাদের থেকে শোরুম থেকে এসে যোগাযোগ করে শোরুম থেকে দেখে শুনে নিতে পারবেন, আর নয়তোবা আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা হটলাইনে কমেন্ট করে বা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শোরুমটা হচ্ছে বিগ বাজার ইলেকট্রনিক্স, চন্দ্রগঞ্জ নিউ মার্কেট, চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর। আর আমাদের মোবাইল নম্বর 01755506932, 01755506932। আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত এই ধৈর্য সহকারে আমার পুরোপুরি ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিন। আসসালামু আলাইকুম।